আর কখন তুমি কে পাওয়াই লিবেন নাকি এটা বড় আছে আস্তে আস্তে তুলো ভিডিওটা পুরো কেটে দাও হ্যাঁ করে দেন ছাবা ও দাদা দেখেন গো তুমি দেখো আরে ছবি তুলে দেখো ওই ছাতি দেখতে ভাই একটু বুঝছিলেন সেটা চাকরা দিয়ে দাও তোমার মামার তুলে নেবো কি আমি আর ফেলা আছে কিন্তু চুরি করেছি প্রথমে আমি চুরি করেছি তারপর তুমি আমারটা চুরি করেছো আর 2 বছর সত্যি হ্যাঁ ঠিক ধরেছো বুদ্ধি আছে কিন্তু তোমার কেউ ভাবে না গো আসো দিয়ে দিয়েছি পায়ের তলে কাদা হয়ে গেছে বললাম তোমার সাথে কথা বলতে এরকমই তো মারবে না ভাই তো হেভি স্টাইলে মাছটা ঢুকাই দিলেন মনে হচ্ছে সন্তানকে কোলে তুলে দেওয়ার মতো ভালো লাগছে শেষে দিকে আমাকে তার ছবিটা আমার একটা একটু ছাকনা কই ছাকনা পড়ে আছে ভাই ছাকনাটা হলো ভাই শেষে দিকে আমাকে একটু ধরতে দিস তাহলে আমার ছবি আসবে এই দেখেন দেখেন এই কেউ খাচ্ছে না আপনাদের এমনি চলে আসবে দেখতে পারবো না আন্ডা বেশি ওই ওই সিটগুলো কন্ট্রোল করতে হবে দেখছো না মাথা আসছে একটা করে তুলে নাও বাইরে যাবে তো সব আচ্ছা তুলে নাও উঠে আমারটা বাদ যায় না এই জঙ্গল নিস না চারবা ওই গো বললাম তুলতে তুলার মানে তুলাই হয় না বাড়া নাকি বাপ পিরে ছিটটা তো দূরে গো এই থাক না লে দুই বাপ পিরে ছিটটা তো দূরে ওই জন্য তো তুলছি এই এটা বাজ হলো ডান বাস এই লুজ দেন লুজ এটা সব তুলতে বলছি আমি তিনবার চারবার বললাম দাদা দাদা ধরো কুন্ডে একা তুলবো আদা ওই কিছু করো এটা ছাড়াই করো তো হাতটা ধরো ভাই হাতটা ধরো এই ভিডিও পড়া তো হ্যাঁ বুঝতে বুঝতে ঠিক আছে তুলতে হবে তো এগুলা বাপিটাই তো দূরে আর ছোড়ে তো তুলছে এটা তো এখানে ইগলে ভিডিও আপনি মাইল কা বাপিটা দেখা যাবে দূরে আছে তো আইটি এই পাশে লাইন মাছটা এমন ভাবে বাড়িছে Hello, this is Fish Park. Thank you so much for watching this video. Don't forget to comment below what you think about this video. Also subscribe and turn on the notification bell below to receive our latest videos when published. Talk to you again soon.